আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। তো আজ মেট্রো রেল দেখার জন্য আজ দিয়ে 4 দিন আমি আসছি এখানে। 4 দিন মেট্রো রেলে চললাম। আসলে যতই চড়ি না কেন, চড়তে খুবই মন চায়, কারণ বাংলাদেশে এই প্রথম বলে কথা। আর এখন আমরা আগারগাঁওতে আছি। এখান থেকে আমরা যাব। তো লোক সংখ্যা আগের তুলনায় অনেক কম। তো যাই হোক, যারা দেখুন, উত্তরা থেকে একটা ট্রেন আসলো। এই আসলে বাংলাদেশের ভিতরে এটা আসলে প্রথম বলে মানুষের আগ্রহটা খুব বেশি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।